প্রিয় দর্শক, বিএম নিউজ 24-এ আপনাদের সকলকে স্বাগত। খবর করছি আমি দেবস্মিতা। আজকের বিশেষ খবর হলো, বুলেট ট্রেনের ভাড়া ফার্স্ট এসি ট্রেনের সমান রাখা হবে বলে ইঙ্গিত দিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি অবশ্য বলেন, ভাড়ার বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে তা জনগণের নাগালের মধ্যেই থাকবে। বৈষ্ণব আরও বলেছিলেন যে ভাড়া ফ্লাইটের জন্য যা প্রদান করে তার থেকে কম হবে এবং সুবিধাগুলি ভালো হবে। প্রকল্পটি শেষ হওয়ার পরেই প্রকৃত ভাড়া নির্ধারণ করা হবে বলে তিনি স্পষ্ট করেন। বর্তমানে ট্রেনের উপর নির্ভর করে মুম্বাই এবং আহমেদাবাদের মধ্যে ফার্স্ট এসি ভাড়া 2000 থেকে 2400 টাকার মধ্যে। গ্রাম শহরে নিত্য নতুন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।